এই শীতে আপনি যদি ইনস্ট্যান্ট ওয়াটার হিটার অর্থাৎ এই ধরনের ইনস্ট্যান্ট ওয়াটার হিটার কেনার চিন্তাভাবনা ফুলফিল করে ফেলেন, অর্থাৎ আপনি ইউটিউব কিংবা ফেসবুকে বিভিন্ন লোভনীয় আপনার ভিডিও দেখে, অর্থাৎ এই ধরনের ভিডিও যেমন দেখতে পাচ্ছেন এখানে বলা হচ্ছে যে 1 সেকেন্ডে আপনার পানি গরম হবে, কে আবার অন্য ভিডিওয়ে কিন্তু আপনার দেখাচ্ছে যে 5 সেকেন্ডে আপনি গরম পানি পাবেন। তো এটা আসলে ঠিক আছে যে পানি গরম পাবেন, কিন্তু এটা আপনার ব্যবহারের জন্য উপযোগী কিনা, অর্থাৎ আপনার বাথরুমের জন্য অ্যাপ্রোপ্রিয়েট কিনা, তো সেটা অবশ্যই আপনাকে কিন্তু জেনে শুনে তারপরে কিন্তু আপনার এই ওয়াটার হিটারটা কেনার সিদ্ধান্ত নেওয়া উচিত। তো এটা কিন্তু প্রত্যেকটা বাথরুমে আপনি ব্যবহার করতে পারবেন না, তো এটার কিন্তু লিমিটেশন কিংবা সুবিধা অসুবিধা রয়েছে। তো এটি কেনার আগে আমি আপনাদেরকে অনুরোধ করব অবশ্যই আপনি এটা সম্পর্কে বিস্তারিত জেনে তারপরে কিন্তু আপনার এই ওয়াটার হিটারটা কেনা উচিত, না হলে কিন্তু আপনার পরিশ্রমের যে অর্থ আপনার পুরো বিফলেই চলে যায়। ফুল ভিডিওটি দেখলে এটার যে সুবিধা অসুবিধা রয়েছে এ সম্পর্কে কিন্তু আপনার একটা ভালো ধারণা পেয়ে যাবেন। তো আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, আর আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে যাবেন, আর আমাদের চ্যানেলে এমন ধরনের ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন সর্বপ্রথম এই ওয়াটার হিটারে কি কি সুবিধা বা ফিচার্স রয়েছে সেগুলো সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। তো এই ওয়াটার হিটারটা আপনার মূলত 3000 ওয়াটের। তো এটাকে যদি গেজারের সাথে তুলনা করা হয়, তো এটা আপনার যদি 6 লিটার গেজার হয় সেটার কিন্তু আপনার ওয়াট থাকে 2000 ওয়াট সর্বোচ্চ। তাতে কিন্তু বিলও কিন্তু বেশি আসবে আপনার গিজারের তুলনায়, এবং এটার সাথে কিন্তু আপনি পাবেন একটা মুভিং পিলার কক, এবং আরও সাথে পাবেন কিন্তু একটা হ্যান্ড শাওয়ার। আর এটাতে কিন্তু আপনি একটি অতিরিক্ত ফিচার্স পাবেন, সেটি হচ্ছে আপনার এলইডি ডিসপ্লে সহ কিন্তু আপনার এটা টেম্পারেচারের যে রেট সেটি কিন্তু কম বেশ হতে দেখতে পাবেন, অর্থাৎ আপনার পানির যে টেম্পারেচার বা আপনার তাপমাত্রা কতটুকু সেটি কিন্তু আপনি ডিসপ্লেতে শো হতে দেখতে পারবেন, এবং এটি কিন্তু আপনার কম বেশ হবে আপনার পানির তাপমাত্রা অনুযায়ী। আর এটাতে কিন্তু আপনার কোনো রকম অটোমেটিকভাবে পানি গরম, যে একটা নির্দিষ্ট পর্যায়ে পানি গরম হলে আপনার গিজারে যেমন তো আপনার পানি হিট হয়ে গেলে কিন্তু গিজার আপনার অটোমেটিকভাবে সেন্সরে কিন্তু অফ করে দেয়, পরবর্তীতে আপনার পানিটা সহনীয় পর্যায়ে চলে আসলে গরম আবার কিন্তু আপনার গিজারটার আপনার কারেন্টটা সাপ্লাই দেয় বা অন হয়, কিন্তু এটাতে কিন্তু এমন কোনো সুবিধা নেই। আর এটা ব্যবহারের সব থেকে বড় নেগেটিভ দিক যেটা, সেটা হচ্ছে পানির স্পিড কিন্তু দুর্দান্ত কম পাবেন, অর্থাৎ অনেক কম পাবেন। পানি ঢোকার এবং বাইর হওয়ার যে ছিদ্র সেটিকে যদি একটু লক্ষ্য করেন, দেখেন এই ছিদ্র দিয়ে আপনার পানি কিন্তু বাইরে যাবে কিংবা আপনার এটার ভেতরে আসবে। তো এই ছিদ্র দিয়ে যদি পানি আপনার এর ভেতরে যায় এবং বের হয়, তাহলে কিন্তু এটার যে স্পিড আপনি যদি দেখেন তাহলে কিন্তু আপনি কোনোভাবে এটাতে সন্তুষ্ট হতে পারবেন না, কারণ পানির স্পিডটা কিন্তু সবাই চায় যে আমার একটু পানির স্পিড বেশি হোক। তো এই পানির স্পিডটাই হচ্ছে এর বড় সমস্যা, পানির কোনো রকম স্পিডই পাবেন না, যেটা কিন্তু গিজার লাগালে কিন্তু আপনার পানির স্পিড প্রায় স্বাভাবিক থাকে। করে যদি গ্রামে আপনি এটা ব্যবহার করতে যান, তো গ্রামে কিন্তু সচরাচর একতলা বিল্ডিংয়ে কিন্তু বেশি, অর্থাৎ আপনার একতলার ছাদেই কিন্তু আপনার ট্যাঙ্কি বসানো থাকে, তো এক্ষেত্রে পানির প্রেশার কিন্তু একটু কম থাকে বা ভালোই কম থাকে, যেটাতে কিন্তু আপনার এই ওয়াটার হিটারটা আসলে চালানোর জন্য কিন্তু উপযোগী নয়। অর্থাৎ এটাতে যদি আপনার ট্যাঙ্কি অনেক উচ্চতে থাকে, দেখা যাচ্ছে 10 তলা 15 তলায় থাকে, তা সেক্ষেত্রে কিন্তু আপনার এই ইনস্ট্যান্ট ওয়াটার হিটারটা ব্যবহার উপযোগী। যদি আপনার ট্যাঙ্কি 1 তলায় থাকে তাহলে কিন্তু আপনার প্রায় 90% আপনার সম্ভাবনা এটা আপনার লাইনটা অনই হবে না, কারণ এটাতে পানির প্রেশার যদি অতিরিক্ত না পায় সেক্ষেত্রে কিন্তু আপনার আসলে এটা অন হচ্ছে না। আর যদি আপনার এই সমস্যায় পড়ে থাকেন তাহলে কিন্তু একটা সলিউশন আছে, সেটি হচ্ছে আপনি এইভাবে আপনার এই ডান সাইডের এই নাট আপনার এখানে যে কাভারটা রয়েছে এই বামে মোড়া দিয়ে ঠিক এইভাবে খুলে নেবেন। নেওয়ার পরে এখানে দেখতেই পাচ্ছেন যে একটা পিন আছে, এই পিনটা আপনি এই যে নাটটা দেখতে পাচ্ছেন এই নাটটা একটু বামে মোড়াতে একটু লুজ করবেন, যতক্ষণ পর্যন্ত আপনার এই ডিসপ্লেতে লাইট না আসে ততক্ষণ পর্যন্ত আপনি একটু বামে মোড়া দিতে থাকবেন। দেখেন বামে মোড়া দিতে দিতে কিন্তু ঠিক এইভাবে কিন্তু আপনার লাইটটা শো হবে, তখনই কিন্তু আপনার এই ইনস্ট্যান্ট ওয়াটার হিটারটা কিন্তু লাইন সংযোগ পাবে এবং আপনার পানি কিন্তু গরম হতে থাকবে। তো দর্শক, সর্বোপরি এটার যদি মূল্য বা দাম যদি আপনি গিজারের সাথে তুলনা করেন তাহলে কিন্তু সর্বোচ্চ 500 থেকে 1000 টাকা আপনার হেরফের হতে পারে। অর্থাৎ এটা আপনার আমরা যেটা লাগাচ্ছি এটা কিন্তু আপনার অনলাইনে অর্ডার করা ছিল, তো এটি হাতে এসে পৌঁছানো পর্যন্ত প্রায় 3500 টাকা মতো খরচ হয়েছে। আর বর্তমানে আপনার ভালো মানের একটা গিজার যদি আপনি কিনতে যান সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে
4500 টাকা থেকে 4000 টাকার ভিতরে কিন্তু একটা ভালো মানের আপনার গিজার পাওয়া যায়, যেটা কিন্তু 6 লিটার থেকে 3 লিটার আপনি গিজার পাবেন। তো আমি মনে করি যদি আপনার নিতান্তই বাথরুমে গরম পানির প্রয়োজন পড়ে অবশ্যই গিজার নেবেন, কারণ এটাতে আপনার যে চাহিদা সেটা কিন্তু পূরণ করতে ব্যর্থ হবে। আর এটা যদি আপনার কোনো কারণে নষ্ট হয় সেটা কিন্তু আপনি কোনো রকম ওয়ারেন্টি পাচ্ছেন না, এর সাথে এটা কিন্তু শাটার ওয়ারেন্টি দিবে আপনার, অর্থাৎ দোকান থেকে বের হবে না আর কিন্তু এটার কোনো ওয়ারেন্টি বা গ্যারান্টি থাকবে না। কিন্তু আপনি যদি একটা ব্র্যান্ডেড গিজার নেন সেক্ষেত্রে কিন্তু আপনি 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এক্ষেত্রে কিন্তু আপনার কিছুটা হলেও যদি সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু আপনি কিছুটা হলেও সাপোর্ট পাবেন। তো একটা কথা হচ্ছে, যারা চা খেতে ভালোবাসেন বা কফি খেতে ভালোবাসেন তাদের জন্য এটা কিন্তু খুবই আপনার অ্যাপ্রোপ্রিয়েট হয়ে থাকবে, কারণ এটাতে আপনার যে পরিমাণ হিট জেনারেট হয় বা ওয়াটার যে পরিমাণ আপনার গরম হচ্ছে তাতে কিন্তু অনায়াসে কিন্তু আপনি ইনস্ট্যান্ট চা বানিয়ে খেতে পারবেন। তো আশা করি আপনার এই সকল বিষয়গুলো যেগুলো বললাম এগুলো বিবেচনা করার পরেই আপনি এটা কেনার জন্য সিদ্ধান্ত নেবেন। তো এই ছিল ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর আমাদের চ্যানেলে ইলেকট্রিক বা স্যানিটারি বিষয়ক বিভিন্ন ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।